কবি জীবনানন্দ দাশের কবিতা পাঠ করছি। প্রথম কবিতা ঘোড়া। আমরা যাইনি মরে আজও, তবু কেবলই দৃশ্যের জন্ম হয়। মোহিনীর ঘোড়াগুলো ঘাস খায় কার্তিকের জ্যোৎস্নার প্রান্তরে। প্রস্তর যুগের সব ঘোড়া যেন এখনো ঘাসের লোভে চড়ে পৃথিবীর কিমাকার ডায়নামোর পরে। আস্তাবলের ঘ্রাণ ভেসে আসে এক ভিড় রাত্রির হাওয়ায়। বিষণ্ণ খড়ের শব্দ ঝরে পড়ে ইস্পাতের কলে। চায়ের পেয়ালা কটা বেড়ালছানার মতো ঘুমে ঘেয়। কুকুরের অস্পষ্ট কবলে হিম হয়ে নড়ে গেল ওপাশের পায়েস রেস্তোরাঁতে। প্যারাফিন লণ্ঠন নিভে গেল গোল আস্তাবলে। সময়ের প্রশান্তির ফুয়ে এইসব ঘোড়াদের নিউলিথ স্তব্ধতার জ্যোৎস্নাকে ছুঁয়ে। শুনলেন কবি জীবনানন্দ দাশের কবিতা ঘোড়া। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা জীবনানন্দ দাশের আরেকটি কবিতা সমারোহ। বরং নিজেই তুমি লেখো না কয়েকটি কবিতা, বলিলাম ম্লান হেসে। ছায়াপিণ্ড দিল না উত্তর। বুঝিলাম সে তো কবি নয়, সে যে আরূঢ় ভণিতা। পাণ্ডুলিপি, ভাষ্য, টিকা, কালিয়ার কলমের পর বসে আছে সিংহাসনে। কবি নয়, অজর অক্ষর, অধ্যাপক, দাঁত নেই, চোখে তার অক্ষম পিচুটি। বেতন 1000 টাকা মাসে, আর 1000 দেড়েক পাওয়া যায় মৃত সব কবিদের মাংস, কৃমি, খুঁটি। যদিও সেসব কবি ক্ষুধা, প্রেম, আগুনের সেঁক চেয়েছিল, হাঙরের ঢেউ খেয়েছিল লুটোপুটি। শুনলেন কবিতা সমারোহ। কবি জীবনানন্দ দাশের কবিতা। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা নিরঙ্কুশ। মালয় সমুদ্র পাড়ে সে এক বন্দর আছে শ্বেতাঙ্গিনীদের। যদিও সমুদ্র আমি পৃথিবীতে দেখে গেছি ঢের। নীলাভ জলের রৌদ্রে কুয়ালালামপুর, জাভা, সুমাত্রা ও ইন্দোচীন, বালি অনেক ঘুরেছি আমি। তারপর এখানে বাদামি, মলয়ালি সমুদ্রের নীল মরুভূমি দেখে কাঁদে সারাদিন। সাদা সাদা ছোট ঘর নারকেল ক্ষেতের ভিতরে, দিনের বেলায় আরও গাঢ় সাদা জোনাকির মতো ঝরঝরে। শ্বেতাঙ্গ দম্পতি সব সেইখানে সামুদ্রিক কাঁকড়ার মতো। সময় পোহায় যায়, মালয়ালি ভয় পায় ভ্রান্তিবশত। সমুদ্রের নীল মরুভূমি দেখে কাঁদে সারাদিন। বাণিজ্য বায়ুর গল্পে একদিন শতাব্দীর শেষে অভ্যুত্থান শুরু হলো এইখানে নীল সমুদ্রের কটিদেশে। বাণিজ্য বায়ুর ভরসে কোনো একদিন চারিদিকে পাম গাছ, মেঘলা মদ, বেশ্যালয়, সিঁকো, কেরোসিন সমুদ্রের নীল মরুভূমি দেখে রোখে সারাদিন। সারাদিন দূর থেকে ধোঁয়া, রৌদ্র নিরংশায় সে 49। বাতাস তবুও বয় উদিচির বিকীর্ণ বাতাস। নারকেল কুঞ্জ বনের সাদা সাদা ঘরগুলো ঠান্ডা করে রাখে। লাল কাকরের পথ, রক্তিম গির্জার মুন্ড দেখা যায় সবুজের ফাঁকে। সমুদ্রের নীল মরুভূমি দেখে নীলিমায় লীন। শুনলেন কবি জীবনানন্দ দাশের কবিতা নিরঙ্কুশ। কবি জীবনানন্দ দাশের কবিতা পাঠ করলাম আমি মৌমিতা পাল। নমস্কার।